ছোট বউ মেজ বৌ বড় বউ আমাকে ডাকছো হ্যাঁ তোমাকে ডাকছি ডাকছো হ্যাঁ তোমরা এখানে দাঁড়াও তোমাদের তিনজনকে আমি ডাকছি বড় বউ তুমি সামনে কেন আসো আমার পাশে আসো শুনো হ্যাঁ তোমাদের তিনজনকে আমি ডাকছি শুনো এই যে টেবিলের উপরে প্লেটের নিচে তোমাদের তিনজনের জন্য খুবই দামি কিন্তু কিছু জিনিস রাখা হয়েছে তোমাদের যার কপালে যেটা পড়বে সেটাই নিয়ে কিন্তু তোমরা খুশি থাকতে হবে তোমরা কি রাজি দামি জিনিস বললে কে না খুশি হয় আমি যেটা পাবো সেটা নিয়েই খুশি থাকবো হ্যাঁ আমিও খুশি যেহেতু এখানে দামি জিনিস রাখছো কই দাও না কি ব্যাপার বড় বউ তুমি যে কোনো কথা বলতেছো না তুমি কি রাজি না এই কথা বলতেছেন কেন আপনি দামি হোক কম দামি হোক আপনি যেটা দিবেন আমাকে খুশি করে আমি তাতেই খুশি আচ্ছা তাহলে তোমরা যেহেতু সবাই রাজি তাহলে শুরু করা যাক ছোট বউ তুমি শুরু করো এটা এটা আগে তুমি নাও আচ্ছা ঠিক আছে আরে এটা কি এটা তো সামান একটা 5 টাকা দামের বন রুটি এটা একটা দামি গিফট হলো তুমি আমাদের জন্য এই দামি গিফট এনেছো তাই না দূর মোটটাই খারাপ করে দিলে তুমি আরে তুমি রাগ করতেছো কেন তুমি না আমাকে বললা যা পাবা তাতেই খুশি শুনো নারাজ হওয়ার কিছু নেই তোমার জন্য বড় সারপ্রাইজ আছে তুমি এই পাশে একটু দাঁড়াও মেজবাও তুমি এই পাশে আসো এই নাও এটা তুমি উল্টাও আচ্ছা আরে এখানেও তো একটা রুটি এটা কি আমরা খাবো তোমার সংসারে কি আমি এগুলো খাওয়ার জন্য আসছি খারাপ করে দিলা কি বাবা তুমি দেখি একটা রুটি পেয়ে তুমিও খুশি না একটু আগে তো সবাই নেচে নেচে বললা যে যা পাবা তাতেই খুশি থাকবা আচ্ছা ঠিক আছে তোমার জন্য ভালো একটা সারপ্রাইজ আছে এখানে দাঁড়াও বড় বউ এবার তোমার ফালা নাও এটা তুমি নাও কি ব্যাপার কি ভাবতেছ এটা তো পাঁচ টাকা রুটি তুমি কি এই পাঁচ টাকা রুটি খাবা না নাকি ওদের মতো ফেলে দিবা এ কি বলতেছেন এটা পাঁচ টাকা রুটি তাতে কি হয়েছে আপনি পাঁচ টাকা রুটি দেন আর পাঁচ লাখ টাকা রুটি দেন আর কিনবা বিশ দেন আপনি যা দেবেন আমি সেটাই খাবো এই দেখেন আমি খাচ্ছি দেখেন কি ব্যাপার তোমার রুটির ভিতরে স্বর্ণের চেন কোথা থেকে আসলো দেখেন মনে হয় ফ্যাক্টরিতে বানানোর সময় ভুল করে হয়তো এই স্বর্ণের হারটা চলে আসছে না ফ্যাক্টরিতে কেউ ভুল করে এই স্বর্ণের চেন দেয়নি এই রুটির ভিতরে স্বর্ণের চেনটা আমি নিজেই ঢুকিয়ে দিয়েছি দেখছ পাঁচ টাকার রুটি মনে করে তোমরা কেউ পছন্দ করো নাই বললা এই পাঁচ টাকা রুটি আমরা খাবো আমরা কি এই রুটি রুটি খাওয়ার বংশের মেয়ে নাকি তোমরা অনেক কথা বলেছ আর দেখো তোমাদের সামনে তোমাদের বড়ো বউ সেই পাঁচ টাকার রুটি মনে করে খায়নি সে আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে তাই সেই পাঁচ টাকার রুটির মধ্যেই কামড় দিয়েছে আর সেই পেয়েছে দামি স্বর্ণের চেইন আর তোমরা তোমরা পাঁচ টাকার রুটি মনে করে খাও নাই এটার ভিতরে আমি রেখেছিলাম সবগুলোর ভিতরেই কিন্তু স্বর্ণের চেইন আছে কিন্তু তোমরা খাও নাই তোমরা আমাকে ভালোবাসো না যদি তোমরা আমাকে ভালোবাসতা তাহলে এই পাঁচ টাকার রুটিটাই তোমরা খেতে তোমরা লোবি তোমরা অনেক লোভ করো তোমরা আমাকে ভালোবাসো না আমার সম্পদকে ভালোবাসো বুঝছো একটু আগেই তো তোমরা বললা যে কি এমন দামি জিনিস যেটা পাইবা তাতেই তোমরা খুশি থাকবা আর এখন পাঁচ টাকা রুটি দেখে তোমরা খাইলা না দেখো তার কাছ থেকে শেখো সেই আমার বড়ো বউ আর সেই আমার লাইফে ফত মাসছিল তোমাদেরকে ভালোবাসি তোমাদেরকে বিয়ে করেছি আমার সম্পদ অনেক কিন্তু তোমরা আমার বৌ হওয়ার যোগ্যতা রাখো না তোমাদের মতো মেয়ের সাথে আমার সংসার করা কোনোভাবে সম্ভব না তোমরা দুজন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও তোমাদেরকে আমি ডিভোর্স দিব। না না এ কথা কেন বলতেছেন ওরা দুজন তো ছোট মানুষ না বুঝে একটা ভুল করে ফেলছে ওদেরকে মাফ করে দেন চুপ করো কারে মাফ করে দেব আমি শুনো তুমি যখন আমাকে অনুমতি দিয়েছো আমি বিয়ে করার জন্য আমি বিয়ে করে ফেলছি তোমার বাচ্চা হয় না সেজন্য তুমি আমাকে অনুমতি দিয়েছ কিন্তু এইসব মেয়েদের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না যারা কিনা আমাকে ভালোবাসে না আমার টাকা দন সম্পদকে ভালোবাসে সেই মেয়েদের সাথে আর যাই হোক আমি সংসার করতে পারবো না যাও এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও প্লিজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমরা না বুঝে এমনটা করে ফেলেছি না বুঝে মাফ করে দাও তোমাদেরকে মাফ করা যাবে না তোমরা যে ভুল করেছো সামনে যে ভবিষ্যতে সেম বুল আর করবা না তার কোনো গ্যারান্টি নেই সো তোমাদেরকে মাফ আমি করতে পারবো না তোমরা এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও যাও বলছি বড়ো বউ আসলে তুমি অনেক ভালো মেয়ে কারণ তোমার জন্যেই তো আমার হ্যাঁ এত কিছু তুমি তোমার মুখ দিয়ে বলেছো যে আমি বিষ দিলে বিষ খাবা তুমি তার মানেই তো প্রমাণ হয় তুমি আমাকে কতটা ভালোবাসো চলো চলো আমরা বাসায় যাই আর এটা নাও এটা রাখো তোমার কাছে